আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম করছি তোমাদেরকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার হাতে রয়েছে একটি রেড কালার বাস্কেট, আর এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু কবুতর রয়েছে যেগুলো এখানে কি যেন খাচ্ছে। আর এই এরিয়াটার মধ্যে আজকে আমি আমার কালেকশনের টয়গুলোকে কালেক্ট করব আর তোমাদেরকে দেখাবো। তো গাইস চলো শুরু করে দেই। আর আমি কিন্তু এদিকটাতে দেখতে পাচ্ছি আমাদের প্রথম টয়টি, আর যেটি হচ্ছে আমাদের খুবই ফেভারিট একটি টয়, সিএনজি অটো রিক্সা। খুবই সুন্দর, ইয়েলোর সাথে ব্ল্যাকের কম্বিনেশন, খুবই চমৎকার এবং খুবই দারুণ। ওয়াও! তো চলো এটিকে আমরা নিয়ে নিচ্ছি। এরপরেই কিন্তু এখানে দেখা যাচ্ছে গাইস, দেখো একটি হেলিকপ্টার। ওহো, খুবই সুন্দর এবং খুবই দারুণ একটি ট্যুরিস্ট হেলিকপ্টার গাইস। দেখো খুবই চমৎকার, পিঙ্কের সাথে ব্লুর কম্বিনেশন। তো চলো এটিকে বাস্কেটে নিয়ে নিলাম। এরপরেই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি আরও একটি টয়, খুবই সুন্দর এবং খুবই দারুণ বিগ সাইজের একটি কন্টেইনার। কয়েকটি চাকা রয়েছে দেখো এখানে, এখানে কিন্তু 6টি চাকা, এখানে রয়েছে আরও 4টি, মোট 10টি চাকা বিশিষ্ট বা 10 হুইল বিশিষ্ট একটি কন্টেইনার দেখতে পাচ্ছ। বিগ সাইজের একটি কন্টেইনার, পুরো রিয়েল একটি কন্টেইনার মতোই দেখতে। তো চলো আমরা এটিকে নিয়ে এবার একটু এই দিকটাতে এগিয়ে যাব। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই সবুজ শ্যামল ঘাসের মধ্যে রয়েছে একটি বুলেট ট্রেন। ওয়াও! পার্পেলের সাথে পিঙ্ক এবং গ্রিনের কম্বিনেশনে এই বুলেট ট্রেনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছ। ওয়াও! তো চলো আমরা কিন্তু এটিকেও বাস্কেটে রেখে এবার এগিয়ে যাব আমরা এই দিকটাতে। গ্যাস দেখো এখানে কিন্তু পড়ে রয়েছে আরও একটি টয়, আর এটি দেখতে পাচ্ছ আরও এটি ট্রেন। ওহো, খুবই চমৎকার। এখানে কিন্তু লেখা রয়েছে হাই স্পিড। ওহো, খুবই সুন্দর। আর দেখতে কিন্তু পুরো রেল ট্রেনগুলোর মতোই যথেষ্ট সুন্দর করা হয়েছে, যথেষ্ট কোয়ালিটি ফুল করা হয়েছে এই টয়টিকে। তো এবার কিন্তু আমরা এদিক দিয়ে এগিয়ে যাবো গাইস। এখানে দেখো, ওয়াও, পুরো ফুটে রয়েছে দূর থেকেই। আর এটি একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা। দেখো কতটা চমৎকার, ইয়েলোর সাথে হোয়াইটের কম্বিনেশন। আর এর ডিজাইন, এর লুক কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই দারুণ। তো চলো এটিকে আমরা বাস্কেটে নিয়ে এবার কিন্তু এগিয়ে যাচ্ছি। এখানে দেখো গাইস, ওয়াও, খুবই সুন্দর আরও একটি টয়। আর এটি হচ্ছে একটি লাক্সারি ল্যান্ড 22 সিটি বাস। ওয়াও! এর গ্রাফিক্স ডিজাইনটা দেখো গাইস, খুবই চমৎকার। আর কালার কম্বিনেশন তো খুবই দারুণ। দেখো গ্রিনের মধ্যে একটু ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর লাগছে। ওয়াও! তো চলো এটিকে বাস্কেটে নিয়ে এবার কিন্তু এগিয়ে যাব এদিকটাতে আর দেখবো আমার পরবর্তী টয়টি। আর গাইস আমি কিন্তু আমার পরবর্তী টয়টি এখানে পেয়ে গিয়েছি, যেটি হচ্ছে একটি ডাবল ডেকার বাস। ওয়াও! একটি ডাবল ডেকার বাস আমার হাতে রয়েছে, প্লাস্টিকের একটি টয়। আর এই সিটিং পজিশনগুলো দেখা যাচ্ছে খুবই সুন্দর। ও, হাত থেকে পড়ে গিয়েছে গাইস। যাই হোক, এটি একটি প্লাস্টিকের টয়, তাই কোনো রিস্ক নেই। তো দেখতে পাচ্ছ এখানে দোতলাতে ওঠার জন্য কিন্তু সিঁড়ি দেখা যাচ্ছে। আর এর সিটিং পজিশন কিন্তু খুবই সুন্দর, খুবই দারুণ একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি টয়। আর এখন কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি পরবর্তী টয়ের দিকে। আর এখানে দেখতে পাচ্ছি আমার পরবর্তী টয়টি আরও একটি হেলিকপ্টার। আর এটি কিন্তু ইয়েলোর সাথে ব্লুর কম্বিনেশন। ওয়াও, খুবই চমৎকার, সেম লুক সেম ডিজাইন, শুধু কালার কম্বিনেশনের একটু ডিফারেন্ট রয়েছে। আর এটিও একটি ট্যুরিস্ট হেলিকপ্টার গাইজ, দেখো। ওয়াও, খুবই চমৎকার। তো এবার কিন্তু আমি এগিয়ে যাব এই দিকটাতে, দেখব। ওয়াও, দেখো গাইস, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি একটি বাইক। আর এটি হচ্ছে একটি স্পোর্টস বাইক। ওহো, রেডের মধ্যে রয়েছে এখানে ব্লু ব্ল্যাক, এখানে উইংশিল্ডটা দেখতে পাচ্ছ তোমরা, ইয়েলো কালার। ওহো, খুবই সুন্দর এবং খুবই চমৎকার, আমার খুবই পছন্দ হয়েছে এই টয়টি। আর এই দিকটাতে কিন্তু এগিয়ে যাব আবার। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি ইয়েলো কালারের একটি টয়, আর এটি হচ্ছে একটি ট্যাঙ্ক ট্রাক। ওয়াও গাইস, দেখো একটি ট্যাঙ্ক ট্রাক কিন্তু আমি হাতে নিয়ে নিয়েছি। আর এটি একটি প্লাস্টিকের টয়, বাট খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখে পুরো রিয়েল একটি ট্যাঙ্ক ট্রাকের মতোই মনে হচ্ছে। আর খুবই চমৎকার, খুবই সুন্দর একটি টয় কিন্তু এখানে আমি কালেক্ট করলাম। এবার এগিয়ে যাব আমরা এদিক দিয়ে।
এখানে দেখতে পাচ্ছি আরো একটি ট্যাঙ্ক ট্রাক। গাইস দেখো, ওহো, খুবই সুন্দর এবং খুবই দারুণ। দেখতে পাচ্ছ প্রিমিয়াম কোয়ালিটির একটি টয়। আর এটি হচ্ছে 8টি চাকা বিশিষ্ট একটি ট্যাঙ্ক ট্রাক। ওহো, তো চলো এটিকে কিন্তু আমরা বাস্কেটে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি সামনেই দেখতে পাচ্ছি একটি টয়, আর এটি হচ্ছে খুবই চমৎকার লং ট্যুর কোচ একটি বাস। ওহো, এটি একটি মেটাল টয় আর খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর লুক। আর দূরপাল্লার জার্নিতে এই ধরনের বাসগুলোকেই কিন্তু ব্যবহার করা হয় গাইস। আর আমরা কিন্তু দেখতে দেখতে অনেকগুলো খুবই চমৎকার চমৎকার টয় তোমাদেরকে কালেক্ট করে দেখে দিয়েছি। আর আমার বাস্কেটটি দেখতে পাচ্ছ পুরো ফুল হয়ে গিয়েছে। আর এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আরো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।